বুঝছেন? আর একটু পানিটা খোলাইলাম না। এলবি স্টার্টিংয়ের সিস্টেম। এই সার্কিটের ক্ষেত্রে আবার যে স্পিড কন্ট্রোল করা যায়, স্পিড 1000 RPM, 1200 RPM, 600 RPM স্পিড কন্ট্রোল করা যায়। তো রেগুলারলি এটার মধ্যে যে স্পিডটা থাকে সেটা 800 RPM। 800 RPM মোট 53 মিনিট। ওয়াশ, রিংস, স্পিন এবং পানি নেওয়া বের করা সমস্ত কিছু সহ স্টার্ট করলাম। প্রথমে দরজা লক হবে, দরজা লক হয়েছে, এখন এই পানি বের হবে এদিক দিয়ে। এখন হলো যে ভিতরে ময়লা পানি যদি কোনোটা থাকে এটা বের করে দিচ্ছে মোটর, মানে আউটলেট যে ভাল্ব, এখানে যে আউটলেট ভাল্ব আছে ওই ভাল্ব, এটার ভিতরে যদি কোনো ময়লা পানি থেকে থাকে ওটাকে বের করবে, বের করে এরকম যে পুরাতন যে পানি নতুন পানি এখানে দেবে। এই নতুন পানি দেওয়ার ক্ষেত্রে আমরা এই ট্রেটা লাগিয়ে দিব যাতে করে বাহিরে পানি না আসে। আগে তো টাইম সিস্টেম ছিল, কত মিনিট কি করে কাজ করতে সেটা ছিল।